हेलो डियर स्टूडेंट्स, आज तुम्हारे क्लास नाइनर एकक और तार परिमाप चैप्टर टी आम्रा आज के शिखब। प्रथम जेटा हे भौत राशि कि से जानते हैं। भौत राशि फिजिकल क्वांटिटी, फिजिकल क्वांटिटी भौत राशि काके बला हबे जेटा आम्रा परिमाप करते पारबो ताके बला हबे भौत राशि। जेमन आमी जोदि बोली से खूब हैंडसम, से खूब ब्यूटीफुल, से खूब कष्टे आछे बा खूब खुशीते आछे, ताहले एगुलो कि परिमाप करा सम्भव? निश्चय नय। ताहले एगुलोके आम्रा भौत राशि बोलते पारबो ना। ताहले जेटा आम्रा परिमाप करते पारबो सेटाके बला हबे कि भौत राशि। जदि बोली मार्कारटा, तेल मार्कारटर दैर्घ्य हमें परिमाप करते दैर्घ्य एक कि बोलते परि ना एक भौत राशि। जेमन ये बीटी आई बीटी भर हमें परिमाप करते भर हे एक भौत राशि। ताहले जेटा आम्रा परिमाप करते पर बोलब भौत राशि। ये भौत राशि के दुभावे भाग करा हुए छे, एक्टी होच्छे मौलिक और एक्टी होच्छे लब्ध। मौलिक एकक और एक्टी होच्छे लब्ध एकक। ये मौलिक एकक के बला है आरो फंडामेंटल, फंडामेंटल यूनिट्स, फंडामेंटल यूनिट्स बा आरो बोलते पारी इंडिपेंडेंट। इंडिपेंडेंट माने कि? इंडिपेंडेंट माने होच्छे से कारो ओपरे निर्भर करे ना। लब्ध एकक कि जेटाके बला है डिराइव्ड, बला है डिराइव्ड बा डिपेंडेंटो बोलते पारी डिपेंडेंट। इंडिपेंडेंट बा फंडामेंटल यूनिट्स बा मौलिक एकक काके बला होच्छे जे कारो ओपरे निर्भर करे ना ताके बला हबे मौलिक एकक। जेमन एकटा एग्जांपल जदि बला हय जे दैर्घ्य, दैर्घ्य तारपर होच्छे भर, तारपर समय, एगुलो सब होच्छे कि मौलिक एकक। जेमन लब्ध एकक कि जदि बला हय बेग, बेगर एकक कि हय मीटर पर सेकेंड। ताहले डिपेंडेंट हो जाच्छे, किभाबे डिपेंडेंट हो जाच्छे जे बेगर एकक से निजे बोलते पारछे ना। ताहले दुटो राशिर प्रयोजन होच्छे, दैर्घ्य के प्रयोजन होच्छे आर काके प्रयोजन होच्छे समय के प्रयोजन होच्छे। एखाने देखो ताहले दैर्घ्य एकक जदि बला हय ताहले कि बोलते पारे मीटर, मीटर भर केजी समय सेकेंड। देखो एरा प्रत्येके किन्तु एका एका आछे, ताहले निजेई निजेर एककटा कि बोलते पारछे। किन्तु एखाने बेग बोललाम, जदि त्वरण बला हय त्वरण, त्वरण मीटर पर सेकेंड स्क्वायर बा जदि बल बला हय बल कि बोलबो, ताहले बल समय कि हय तोमरा समय जानो एम इंटू ए, ताहले कि होच्छे केजि इंटू मीटर पर सेकेंड स्क्वायर। ताहले देखो बलेर जे एकक होच्छे सेटा कि ना केजि इंटू मीटर पर सेकेंड स्क्वायर। ताहले कत जनके प्रयोजन होच्छे ना भर प्रयोजन होच्छे, दैर्घ्य प्रयोजन होच्छे आर काके प्रयोजन होच्छे समय के प्रयोजन होच्छे। ताहले तीनटि राशिर ओपर से कि होच्छे डिपेंडेंट हये जाच्छे। ताहले ता सेगुलोके बला हबे कि लब्ध एकक। मौलिक करा ना देखो निजेरा निजेदेर एककटाके बोलते पारबे। शुधु मीटर देखो एर संगे आर किछु आछे? किछु नेई। ताहले केजि भर होच्छे केजि एकाई आछे, ताहले भर एकटी कि मौलिक एकक बोलते पारी। समय शुधु सेकेंड आछे, ताहले एगुलोके बोलबो कि मौलिक एकक बा फंडामेंटाल यूनिट्स आर कि बोलते पारी इंडिपेंडेंट। आर लब्ध एकक कोनगुलो? जेगुलो कि ना निर्णय करते हबे बा अन्येर ओपर से कि डिपेंडेंट हुए थाकबे।
এবার হচ্ছে একক কেন প্রয়োজন হচ্ছে, একক ছাড়া তো বলাই যাবে না কোনো কিছু। তুমি ধরো দোকানে গেছো, দিয়ে বলছো যে পাঁচ চাল দাও বা দশ চাল দাও বা কুড়ি চাল দাও পঁচিশ চাল দাও, তাহলে কী বলবে দোকানে? প্রথম তোমাকে বলবে যেটা হচ্ছে যে তুমি কি পাগল? তাহলে তুমি তো পাগল নয়, তাহলে তুমি কথাটা ভুল বলছো। তাহলে পাঁচ চাল দাও যদি বলা হয় চাল, তাহলে শুধু পাঁচ বলা হচ্ছে, এটা পাঁচ গ্রাম হতে পারে, পাঁচ কেজি হতে পারে, পাঁচ কুইন্টাল হতে পারে, কুইন্টাল হতে পারে, টন হতে পারে, যা কিছু হতে পারে। শুধু সংখ্যাটা বলে দিলেই কি সব কিছু বলে দেওয়া যাবে? নিশ্চয়ই না। তাহলে সংখ্যার সঙ্গে কিছু একটা এককের প্রয়োজন আছে। তাহলে তুমি যে পরিমাণটা বলছো, পরিমাণ কি না শুধু পাঁচ বলে দিচ্ছ, সঙ্গে কিন্তু কোনো একক নেই। তাহলে কিভাবে লেখা হয় পরিমাপটা, কিভাবে লেখা হয় কোয়ান্টিটি পরিমাণ? তাহলে কিউ সমান এন ইউ, কীরকম জিনিসটা দেখো। আমি যদি বলি যে পাঁচ কেজি চাল দাও, এককটা কিভাবে লেখা হয়, তার সঙ্গে কি থাকে? না, নিউমেরিক্যাল ভ্যালু থাকে আর সঙ্গে কি থাকে? ইউনিট থাকে। পাঁচ কেজি, পাঁচ কেজি চাল, তাহলে পাঁচ কেজি চালের সঙ্গে এটা হচ্ছে কি নিউমেরিক্যাল ভ্যালু বা সংখ্যা মাল বলতে পারি, আর সঙ্গে কি থাকবে? ইউনিট থাকবে, ইউনিট থাকবে। তাহলে তুমি দোকানে গেছো পাঁচ কেজি চাল বলছো, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবে যে হ্যাঁ কত চাল দিতে হবে। তাহলে শুধু যদি সংখ্যা বলে দেওয়া হয় তাহলে কিন্তু পরিমাণটা বলা সম্ভব হবে না। এবার এই যে এককগুলো আছে, যেমন প্রথমে কিছু পদ্ধতি ছিল সেই পদ্ধতিগুলো আমরা একটু জানব, যেমন হচ্ছে এম কে এস পদ্ধতি, তারপরে হচ্ছে এফ পি এস পদ্ধতি, যেটাকে ব্রিটিশ পদ্ধতিও বলা হয়, আবার হচ্ছে সিজিএস, সিজিএস পদ্ধতি। তাহলে মূল তিনটি যে ভৌত রাশি, যেমন হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য যেটাকে ইংরেজিতে বলা হয় লেন্থ, লেন্থ, তারপর হচ্ছে ভর, ভরকে বলা হয় কি মাস, আর হচ্ছে সময়, সময় হচ্ছে টাইম, সময়। আচ্ছা, এবার এমকেএস পদ্ধতিতে কি হয় না কি বলা বলেছিল এটাতে, না দৈর্ঘ্যটা কিসে নেওয়া হবে? মিটারে নেওয়া হবে, মিটারে। আর ভরটা কিসে নেওয়া হবে? কেজিতে নেওয়া হবে। আর সময় সেকেন্ডে, এম কে এস মিটার, কিলোগ্রাম, সেকেন্ড। এবার এই যে ব্রিটিশ পদ্ধতি বা এপিএস পদ্ধতি, সেটাতে কি বলেছিল? এটাতে নেওয়া হবে ফুট, দৈর্ঘ্যটা ফুটে মেজার করা হবে, আর ভরটা, ভর হচ্ছে কিসে মেজার করা হবে? পাউন্ড, পাউন্ড। আর সময়টা সেকেন্ড, সেকেন্ড। আর সিজিএস, সিজিএস তো তোমরা আগে করেছো জানো, সি হচ্ছে সেন্টিমিটার, সেন্টিমিটার, গ্রাম, আর হচ্ছে সেকেন্ড। তাহলে এই তিনটি পদ্ধতি, দৈর্ঘ্য, ভর আর সময়কে এমকেএস পদ্ধতিতে কীভাবে হয়, এপিএস পদ্ধতি, আর হচ্ছে একটা কি সিজিএস পদ্ধতি। তাহলে এগুলোর পরে কি এলো না, ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট, যেটাকে বলা হয় কি এসআই সিস্টেম, এসআই সিস্টেম। তাহলে এসআই সিস্টেমে আমরা যে সাতটি মৌলিক একক আছে সেই এককগুলো আমরা কি করব জানব। একদমই সোজা, দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে মিটার, এগুলো সমস্ত কিছু লিখছি এসআই পদ্ধতি, এসআই ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল সিস্টেম, সিস্টেম অফ ইউনিট। এবার এটা কেন প্রয়োজন হলো সেটাও একটু পরে বলবো। দৈর্ঘ্য, ভর, ভর কী হবে? কেজিতে হবে। এগুলো সমস্ত কিছু কিন্তু
एसआई सिस्टेम होच्छे एसआई समय समय होबे सेकेंडे उष्णता केल्विने होबे तड़ित प्रवाह बा इलेक्ट्रिक कारेंट तड़ित प्रवाह एटा होच्छे एम्पियर एम्पियर একটা দীপন প্রাবল্য যেটাকে বলা হয় লুমিনাস ইনটেন্সিটি এটা হচ্ছে ক্যান্ডেলা ক্যান্ডেলা এটাকে লিখে দিচ্ছি অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার দীপন প্রাবল্য এটা হচ্ছে ক্যান্ডেলা পদার্থের পরিমাণ বা অ্যামাউন্ট অফ সাবস্ট্যান্স এটাকে বলা হয় অ্যামাউন্ট অফ সাবস্ট্যান্স তাহলে দেখো এখানে এগুলো তো মৌলিক একক সাতটি মৌলিক একক প্রত্যেকটা দেখো সিঙ্গেল অবস্থায় আছে মিটার কিলোগ্রাম সেকেন্ড ক্যালভিন অ্যাম্পিয়ার ক্যান্ডেলা মোল এরা কিন্তু কারো উপরে নির্ভর করে না নিজেরাই নিজেদের এককে কিন্তু বলতে পারছে তাহলে এসআই সিস্টেম কেন প্রয়োজন হলো তার কারণটা হচ্ছে ধরো ইন্ডিয়া ইন্ডিয়া ফ্রান্স থেকে একটি জিনিস কিনবে ধরো এবার ইন্ডিয়া সিজিএস সিস্টেমে সব কিছু মেনে চলে সিজিএস এবার ফ্রান্স ধরো ফ্রান্স বলছে আমি এফপিএস পদ্ধতি মেনে চলি তাহলে কোনো একটা জিনিস ধরো কেনা হবে ইন্ডিয়ার ফ্রান্সের মধ্যে সেখানে ধরো একটা দৈর্ঘ্যের মেজার করা হবে দৈর্ঘ্য তাহলে সেখানে ফ্রান্স বলছে আমি কিন্তু সমস্ত কিছু ফুটে দৈর্ঘ্যটা ফুটে মেজার করব ইন্ডিয়া বলছে না আমি ফুটে মেজার করব না আমি সেন্টিমিটারে মেজার করব পরিমাপ করব তাহলে একটি দেশ বলছে ফুটে ইন্ডিয়া বলছে সেন্টিমিটারে তাহলে কী হবে না একটা সমস্যা তৈরি হচ্ছে সেই জন্য সবাই বসে একটা কী তৈরি করলো ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট যেটা সবাইকে মানতে হবে এবং যখন কোনো কিছু অন্যান্য দেশের মধ্যে লেনদেন হবে তখন কিন্তু এই এসআই সিস্টেমে সবাইকে মানতে হবে তো সেখানে অবশ্যই দৈর্ঘ্যকে মিটার দিয়ে মেজার করতে হবে ভরকে কেজি দিয়ে মেজার করতে হবে এবং সময় সেখানে কী হবে সেকেন্ড দিয়ে মেজার করতে হবে এই সাতটি মৌলিক একক ছাড়া আরও দুটি আছে সেগুলোকে বলা হয় সাপ্লিমেন্টারি ইউনিট যেমন হচ্ছে একটা প্লেন অ্যাঙ্গেল বলা হয় আরেকটি হচ্ছে সলিড অ্যাঙ্গেল এটার ইউনিট হচ্ছে প্লেন অ্যাঙ্গেল হচ্ছে রেডিয়ান রেডিয়ান আর সলিড অ্যাঙ্গেল হচ্ছে স্টেরেডিয়ান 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 এবার এই যে একক ও পরিমাপ এই যে সিস্টেমগুলো তোমরা জেনে গেলে এরপরে নেক্সট ভিডিওতে যেটা হবে সেটা হচ্ছে স্কেলার রাশি কাকে বলে ভেক্টর রাশি কাকে বলে এবং হচ্ছে যে মূল তিনটি ভৌত রাশি দিয়ে যে মাত্রা কিভাবে নির্ণয় করতে হবে একক জানা থাকলে কিভাবে মাত্রা করব ফর্মুলা থেকে কিভাবে আমরা মাত্রা করব সেগুলো নেক্সট ভিডিওতে আমরা করবো